হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ইউনিক কার সার্ভিস। আজকে যে ভিডিওটা আমরা করতে চলেছি সেটা হলো ফোম গান নিয়ে। তো যারা যারা কার সার্ভিস করো, যাদের কাছে ফোম গান নেই, এই ভিডিওটা তাদের জন্য লাভজনক। তো আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি ফোম গান ইউজ করতে হলে কী কী লাগে এবং ফোম গান কী করে ইউজ করবেন, কোথা থেকে কিনবেন, কেমিক্যাল কোথা থেকে কিনবেন, পুরো ডিটেলস এই ভিডিওতে পাবেন আপনারা। এই পেন্টো কোম্পানির ফোম গান, এই গানটির দাম মার্কেটে 1000-1500 টাকা মতন দাম। আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন, আমাদের কন্ট্যাক্ট করলে আমরা দিয়ে দেবো। এবং কেমিক্যালও আমাদের কাছে ব্যবস্থা আছে, এবং অনলাইন থেকেও আপনারা কেমিক্যালটা পারচেস করতে পারেন। আর ফোম গানটা আমার প্রথম থেকেই ওপেন করা আছে, আমরা ইউজ করছি ফোম গানটা দোকানে। ফোম গানটা দেখতে ঠিক ছবির মতনই এরকম, এর সঙ্গে আপনি দুটো নজেল পাবেন। আর ফোম গানটা আপনারা যদি কোনো দিন ইউজ না করে থাকেন, তাহলে আরও একটা জিনিস বলি, ফোম গানটা ইউজ করতে হলে আপনার যতটা পরিমাণ এই কল কিনতে হবে হাওয়া মেশিনের। আর এই কলটা লাগাতে হলে আপনাকে এরকম একটা সকেট কিনতে হবে, যাতে ডবল কল লাগে। ডবল কলওয়ালা একটা সকেট আর দুটো কল আপনাকে কিনতে হবে। আর এটা আনার জন্য আপনাকে মার্কেটে নিয়ে যেতে হবে, পুরনো কলটি এখান থেকে খুলে মার্কেটে নিয়ে গিয়ে স্যাম্পেল দেখে এই দুটো জিনিস আপনাকে কিনে আনতে হবে। আর আনতে হবে 4টে ক্লিপ, যতটা পরিমাণ পাইপ লাগবে ততটা পরিমাণ পাইপ, তাহলেই আপনি ফোম গানটা সেটিং করতে পারবেন। আর ফোম গানের যে ডাব্বা, এটা 1 লিটারের হয়, এখানে লেখা আছে এটা 1 লিটারের হয়। 1 লিটার ফোম গানের আপনি 30 ml ফোম দেবেন, মাত্র কেমিক্যালটা 30 ml দেবেন, আর বাকিটা পুরো জল দেবেন। আপনি জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে, আর হাওয়া মেশিনের প্রেশার অন্তত 180 রাখতে হবে। 180-তে রেখে আপনি চালিয়ে হাওয়া মেশিনটা চালু রেখেই ফোম ওয়াশটা করলে আপনার ফোম ওয়াশটা ভালো হবে। আর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেও আপনি পেয়ে যাবেন, মার্কেট থেকেও নিতে পারেন। আজকের ভিডিওটা এটুকুই। আগে আরও ভিডিও নতুন পেতে হলে চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।